ভারতের মতো গ্রীষ্মপ্রধান দেশে বেড়াতে যাওয়ার সবচেয়ে উপযুক্ত সময় নিঃসন্দেহে শীতকাল। আর যদি পরিযায়ী পাখি নিয়ে আগ্রহ থাকে, তাহলে ভ্রমণের সেরা সময় সেই নভেম্বর থেকে ফেব্রুয়ারি। এই সময় সাইবেরিয়া অঞ্চল থেকে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে আসে পশ্চিমবঙ্গ সহ ভারতের নানা প্রান্তের জলাভূমিগুলোতে। শুধু সাইবেরিয়ায় নয়, ইউরোপ, রাশিয়া, চীন কিংবা তিব্বতের শীতার্ত এলাকাগুলো থেকে এই ঋতুতে নানা প্রজাতির পাখি উড়ে আসে 3 দিক সমুদ্রে ঘেরা তুলনায় উষ্ণ ভারতের মাটিতে। আবার শীত কমতে শুরু করলেই পুরনো পথ ধরে তারা ফিরে যায় নিজেদের দেশে, যার যার পুরনো আস্তানায়। শীতকাল ছাড়া সারা বছর এইসব পাখিদের দেখা মেলে না বলেই এরা অতিথি পাখি বা পরিযায়ী পাখি। নির্দিষ্ট প্রজাতির কিছু পাখির প্রতি বছর বা কয়েক বছর পর পর একটি নির্দিষ্ট সময় বা ঋতুতে অন্তত দুটো অঞ্চলের মধ্যে আসা যাওয়া করার ঘটনাকে পাখি পরিযান বলে। আর এখান থেকেই তৈরি হয়েছে পরিযায়ী পাখির ধারণা। বিজ্ঞানীরা অনুসন্ধান করে দেখেছেন, এই পৃথিবীর প্রায় 10,000 প্রজাতির পাখির মধ্যে 1855 সংখ্যক প্রজাতি পরিযায়ী, অর্থাৎ তারা বছরের একটা নির্দিষ্ট সময়ে পুরনো বাসা ছেড়ে অন্যত্র গিয়ে নতুন বাসা গড়ে তোলে। আবার ঋতু অতিক্রান্ত হলে পথ চিনে ফিরেও আসে কয়েকশো থেকে কয়েক হাজার কিলোমিটার পথ। এক দেশ থেকে অন্য দেশ, এক গোলার্ধ থেকে অন্য গোলার্ধে অবলীলায় উড়ে যায় এই পরিযায়ীরা। এই শীতকালে পৃথিবীর উত্তর গোলার্ধের কিছু কিছু এলাকায় অস্বাভাবিক বরফ পড়ে। কয়েক ইঞ্চি বরফের পুরো আস্তরণের তলায় ঢাকা পড়ে যায় মাটি। বরফে ঢেকে যায় হিমালয়, তিব্বত, চীন, জাপান, মঙ্গোলিয়ার মতো দেশও। পাখিদের জীবনধারণের জন্য এই আবহাওয়া খুবই প্রতিকূল। তাছাড়া ভীষণ শীতে বরফপাতের মধ্যে তাদের স্বাভাবিক খাবারের ভাঁড়ারেরও টান পড়ে এ সময়। তুলনায় উষ্ণ একটা আস্তানা আর খাবারের খোঁজে তখন তারা দলে দলে পাড়ি জমায় দক্ষিণের দিকে। ভারত বাংলাদেশের বিভিন্ন কোণে এ সময় একটু উষ্ণতার খোঁজে ভিড় করে আসে পরিযায়ীরা। বাদ যায় না আমাদের স্বাদের বাংলাও। এখানকার জলাভূমিতে আরামদায়ক শীতে পোকামাকড় আর ঘাসপাতার অভাব নেই। পাশাপাশি দক্ষিণ গোলার্ধের এই উষ্ণতা পরিযায়ীদের ডিম পাড়ার জন্য আদর্শ। শীত তাদের প্রজননেও সহায়তা করে। ফলে দেখা যায় শীতকালটাকেই পরিযায়ী পাখিরা তাদের মিটিং সিজন হিসেবে পছন্দ করে। আবার শীত শেষে যখন গরম হাওয়া বইতে শুরু করে, তখন তাদের গত কমাসের অস্থায়ী ঘরবাড়ি ছেড়ে শীত দেশের পাখিরা আবার নতুন করে পাড়ি দেয় পুরনো পাড়ায়। উত্তরেও সেই সময় শীতের শেষে বরফ গলতে শুরু করেছে, জন্মাচ্ছে নতুন ঘাসপাতা আর প্রচুর পোকামাকড়। ফিরে আসা পাখিদের খাবারের অভাবও মিটে যায় সে সময়। এক মহাদেশ থেকে অন্য আরেক মহাদেশ কয়েক হাজার কিলোমিটার পথ, অথচ দেখা গেছে প্রতি বছর সেই দীর্ঘ পথ পার করে একই দিশায় উড়ে আসে পরিযায়ী পাখিরা। মাঝপথে বিশ্রাম নেয় একই জায়গায়, বছর বছর পথ চিনে ফিরে আসে একই জলাশয়ে, হাওরে, বিলে, একই গাছের মাথায়। ছোট ছোট পাখির এই বিস্ময়কর প্রতিভা দেখে অবাক হবেন যে কেউ। মনে প্রশ্ন জাগে, পথ নির্দেশ খুঁজে কিভাবে ফিরে আসে তারা একই ঠিকানায়। পরিযায়ী পাখিদের এই আশ্চর্য দিক নির্ণয়ের প্রতিভার কারণ নিয়ে আজও মানুষের জিজ্ঞাসা মেটেনি। এ ব্যাপারে নানা মুনির নানা মতের মতো একাধিক ব্যাখ্যা পাওয়া যায়। তবে অধিকাংশ বিজ্ঞানীর মতে আমাদের পৃথিবীর নিজস্ব একটি চুম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড আছে। এই চুম্বক ক্ষেত্রই পথের ধারণা দেয় পরিযায়ীদের। পরিযায়ী পাখিদের মাথার একটা অংশ থাকে ম্যাগনেটাইট নামে এক বিশেষ ধরনের মিনারেল থাকে, যেটা একটা ছোট্ট কম্পাসের কাজ করে। এর সাহায্যে দিক নির্ণয় করে পরিযায়ীরা। আবার কেউ কেউ বলেন এইসব পাখিদের চোখের মণির একটা আলাদা বিশেষত্ব থাকে। চোখের সাহায্যে তারা ওই চুম্বক ক্ষেত্রকে অনুভব করে উত্তর দক্ষিণ দিক চিনে নেয়। কিছু পাখি আবার সূর্য তারার অবস্থান থেকেও পথ চিনে নেয়। আকাশে ওড়ার সময় সূর্যের অতি বেগুনি রশ্মির উপস্থিতি টের পায় তারা। এই অনুভূতিও পথ দেখায় তাদের। সূর্যের অবস্থান থেকে দিক নির্ণয় করতে পারে তারা, বিশেষত সূর্যোদয় সূর্যাস্তের সময়। মেঘমুক্ত রাতে একই রকমভাবে আকাশের তারাদের অবস্থান দেখেও পথ খুঁজে নেয় কোনো কোনো প্রজাতির পাখি। মেঘলা রাতেও পথভ্রষ্ট হয়ে বিপদেও পড়ে মাঝে মাঝে। বাংলায় পরিযায়ীদের কথা উঠলেই প্রথমে আসে সুন্দরবনের নাম। শীতের শুরুতেই ঝাঁকে ঝাঁকে পরিযায়ী পাখি ভিড় জমায় এই হাওর বিল খাড়ির দেশে। সুন্দরবন, পাখিরালয়ের জলাশয় সহ মিনাখা, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জের নানা জায়গায় এ সময় দেখা মেলে বিদেশি পাখিদের। আইলা আমফানে মানুষের অসাবধানতায় নানান সরকারি প্রকল্পের ধাক্কায় যদিও ধুঁকছে সুন্দরবন, নষ্ট হয়ে গেছে ম্যানগ্রোভ অরণ্য, তবু আজও পথ চিনে নিজেদের ছেড়ে যাওয়ার ঠিকানার খোঁজে প্রতি বছর ফিরে আসে টেরেক স্যান্ডপাইপার, কমন রেড শ্যাঙ্ক, প্যাসিফিক গোল্ডেন প্লোভার, গ্রে হেডেড ল্যাপউইং বা ধূসর খঞ্জনা, ইউরেশিয়ান কার্লিউ, টেমেনিং স্টিন্টের মতো পরিযায়ীরা। শীতেলেই নানা দেশ থেকে ঝাঁকে ঝাঁকে পরিযায়ী পাখি চলে আসে উত্তরবঙ্গের গজলডোবায়। ভিড় জমায় পশ্চিমের মহানন্দা আর পূর্বের তিস্তা নদীর তীরে সাদাবাড়ির দেশে। কাছেই ফুলবাড়ি মহানন্দা ব্যারেজে উড়ে আসে দলে দলে যাযাবর পাখি।
নানা জাতের স্ট্রাইক, পেলিকান, ওয়াগলেট, রাডি শেলডাক, কানঠুটি, লালপাডেঙ্গা ও আইবিস বা কাস্তে চড়ার দল বাসা বাঁধে এসব অঞ্চলে। শীত পড়তেই সুদূর ইউরোপ, হিমালয়, মঙ্গোলিয়া থেকে ঝাঁকে ঝাঁকে পরিযায়ী পাখি উড়ে আসে বর্ধমানের পূর্বস্থলের বিলে। দুর্লভ প্রজাতির রেড ক্রেস্টেড পোচার বা রাঙামুড়ি হাঁসের দর্শন পেতে সারা শীত এখানে ভিড় জমায় পক্ষীপ্রেমীরা। এছাড়াও দেখা পাওয়া যায় ব্রাহ্মণী হাঁস বা রাডি শেলডাক, হোয়াইট ওয়াকটেল, নর্দার্ন শভেলার, অস্প্রে, পাইট কিংফিশার, গ্রে হেরন, কটন পিগমি হাঁস, কালো মাথা আইবিস, পার্পল হেরনের মতো পরিযায়ীদেরও। প্রতি বছর নভেম্বরে সাইবেরিয়া থেকে ঝাঁকে ঝাঁকে পরিযায়ীর দল উড়ে আসে বীরভূমের তিলপাড়া ব্যারেজে। সাইবেরিয়া, মঙ্গোলিয়া, কোরিয়া, জাপান, চীন, মায়ানমার, থাইল্যান্ড থেকে উড়ে আসে এইসব হরেক প্রজাতির রং বেরঙের পাখি, যাদের দলে রয়েছে বারহেডেড গুজ বা দাগি রাজহাঁস, মেটে হাঁস, বালি হাঁস, বড়দীঘা, সরাল বা নর্দার্ন পিন্টেলের মতো পাখি। শুধু তিলপাড়াই নয়, বোলপুর, রামপুরহাট এলাকার বল্লভপুর ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি সহ একাধিক জলাশয়ে এই সময় দেখা মেলে অতিথি পাখির। কলকাতার খুব কাছে সাঁতরাগাছির ঝিলেও নভেম্বরের শুরু থেকে উড়ে আসতে শুরু করে অতিথি পরিযায়ীরা। হাওড়ার সাঁতরাগাছিতে স্টেশন চত্বরের গা লাগোয়া লম্বা ঝিলের জলে শীতের কমাস ঘাঁটি গাড়ে হুইসলিং ডাক, পিন্টেল ডাক, পায়েট কিংফিশার, ওয়াইল্ড স্প্যারোর মতো পাখিরা। ঝিলের জলের মধ্যে জেগে ওঠা ঘাসের ছোট ছোট চড়েই এই ঠান্ডার কমাস তাদের গায়ে গা লাগা আড়িভাবে সংসার। পাখিদের কোনো দেশ হয় না, ডানায় বাতাস ভরে যখন যে দেশে পাড়ি দেয় তারা, সে দেশই তার ঘরবাড়ি। আর এদেশের মানুষও বিশ্বাস করে অতিথি দেব ভবতে। তাই ছোট ছোট গ্রামের অশিক্ষিত, অর্ধশিক্ষিত মানুষেরা কখনো কখনো দুহাতে আগলে রাখেন এই অতিথি পাখিদের ঘরবাড়ি। অবশ্য উল্টো ছবিরও দেখা মেলে। প্রশাসনের নির্বুদ্ধিতায়, স্থানীয় মানুষদের অবিবেচক সিদ্ধান্তের কারণে কিংবা অতি উৎসাহী পক্ষী শিকারীদের তাণ্ডবে মারা পড়ে ছোট পাখিরা, নষ্ট হয় তাদের বাসস্থানের শান্তি, ভেঙে যায় ডিম। তাই পাখি দেখার আগে ভালোবাসুন পাখিদের। শীতের এই সুদূর অতিথিদের ঘরবাড়ি বিপদমুক্ত হোক, প্রকৃতির বুকে বেঁচে থাকুক রঙিন পরিযায়ীরা।